আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাই নেম ইজ দিদার। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা কিবোর্ড রিভিউ দেখাবো বা একটা কিবোর্ড দেখাবো, যা হলো এলইডি কিবোর্ড। এলইডি কিবোর্ড মানে হচ্ছে যে আপনারা যখন কোনো বিয়ে শাদিতে যান তখন দেখবেন যে লাইটগুলো একবার আসে একবার যায়, কি অনেক সুন্দর কালারফুল লাইট। তেমনই আজকে একটা কিবোর্ড দেখাবো সেম এরকমই। এটার নাম হচ্ছে এলইডি আরজিবি কিবোর্ড। সো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। অলরাইট ভিউয়ার্স, কিবোর্ডটি ডাউনলোড করতে হলে প্লে স্টোরে যেতে হবে। এটা অনেক অসাম একটা কিবোর্ড, আপনার মোবাইলের লুককে পুরো বদলে দেবে। যে কোনো কেউ দেখলেই বলবে যে অনেক অসাম। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখতে হবে যে এলইডি কিবোর্ড লাইটিং, এ দুটো লিখে সার্চ দিই, দেখি আসে কিনা। হ্যাঁ ভিউয়ার্স, আসছে একেবারে। এটা লিখলে দেখবেন যে একেবারে উপরে একটা অপশন আছে এলইডি কিবোর্ড লাইটিং মেকানিক্যাল, বাকিটা দেখা যাচ্ছে না। কিবোর্ড আরজিবি, এখানে আসার পরে লেখাটা ভালোভাবে পড়ে নেন। আপনারা না আসলেই হয়তো নাও আসতে পারে, পুরোটা সার্চ দিবেন। অ্যান্ড এটা রেটিং অনেক ভালো, 4.4 রেটিং। এটা আমি ডাউনলোড করে রাখছি, আপনারা এখান থেকে সিম্পলি ডাউনলোড করে নেবেন। আমি এটা এখন ওপেন করব। ওপেন করার পরে এরকম একটা অপশন আসবে, এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে সিলেক্টে ক্লিক করবেন। এরপরে এখানে দেখেন যে এলইডি কিবোর্ড, এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখেন অনেকগুলা আপনার কিবোর্ড আছে, 17টার মতো কিবোর্ড। আপনি যেটা ইচ্ছা এটা সিলেক্ট করতে পারেন। আমি পাল্টালাম না, প্রথমটাই থাক। এখন আমি কি করব, সেটিংসে যাব। সেটিংসে গিয়ে ল্যাঙ্গুয়েজে ক্লিক করব। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পরে এখানে দেখেন যে ইউজ সিস্টেম ল্যাঙ্গুয়েজেস, এটা অফ করে দেবেন। অ্যান্ড এটা অফ করে দেওয়ার পরে দেখেন ইংলিশ অ্যান্ড আরবি শো করছে। এখন আরবিটা আপনি অফ করে দেবেন, এবার ইংলিশ আছে। এখন আমি সিম্পলি হোম বাটনে ক্লিক করে চলে গেলাম অ্যান্ড আমার মেসেজ অপশনে যাব। মেসেজ অপশনে যাওয়ার পরে একটা নতুন মেসেজ করতেছি। দেখেন অনেক সুন্দর একটা লাইটিং শো করতেছে, এলইডি লাইটিং আরজিবি। এখানে আমি এখন লিখব DIDAR, দিদার 5.6। আমার চ্যানেলের নামটা লিখলাম। অনেক সুন্দরভাবে দেখতেছেন যে টাইপিং করতে কোনো অসুবিধা হতেছে না। অ্যান্ড এখানে লিখব অ্যান্ড্রয়েড লিখলাম অনেক সুন্দরভাবে। আপনারা তো দেখতেছেনই, কোনো সমস্যা হইতেছে না। সো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আর আমার ভিডিও দ্বারা যদি আপনার কোনো উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।